আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অ্যালার্ম তালা দেখাবো। তো এই অ্যালার্ম তালা কীভাবে কাজ করে, কীভাবে নেবেন, কত টাকা দাম, এই বিষয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের নতুন ভিডিও দেখছেন, আপনার কাছে রিকোয়েস্ট অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে অনেক গুরুত্বপূর্ণ প্রোডাক্ট যেগুলো আপনার নিত্য প্রয়োজন সেগুলো আমার কাছ থেকে নিতে পারবেন অথবা ভিডিওগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যে তালাটি দেখছেন এটা কিন্তু কোনো সাধারণ তালা না, এটা কিন্তু অন্যান্য তালার থেকে সম্পূর্ণ আলাদা এটার বৈশিষ্ট্য। কারণ এটা হলো অ্যালার্ম তালা। অন্যান্য তালা যখন চোর চুরি করে ভেঙে আপনার মূল্যবান জিনিসপত্র নিয়ে যায় আপনি কিন্তু টের পান না, কিন্তু যখনই চোর এই তালা ভাঙার চেষ্টা করবে, ঝাঁকাঝাঁকি করবে, এই যে ধরবো বা এটির পাড়ি মারবো, দেখুন হুইসেল বেজে উঠবে 110 ডিগ্রি আওয়াজ। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত বন্ধ না করবো ততক্ষণ তো এটা চলতেই থাকবে। খুলে যে উল্টেভাবে লাগাই দেবো, এই যে বন্ধ হয়ে গেল। তখন 110 ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে যে চোর ভয়ে পালিয়ে যাবে এবং আপনি কিন্তু আশেপাশে থাকলে টের পেয়ে যাবেন যে আপনার মূল্যবান জিনিস চোর চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো আমাদের কাছ থেকে কিন্তু আপনি এই তালাটি অরিজিনাল চায়না তালা পাবেন, একবার 100% অরিজিনাল চায়না তালা, এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর ডেলিভারি চার্জ শুধু আমরা 150 টাকা আগে নিয়ে থাকি। এছাড়া আপনারা তালা হাতে পেয়ে তারপর তালা চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, অর্থাৎ প্রোডাক্টের দাম অগ্রিম 1 টাকাও দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনি প্রোডাক্টের দাম দিবেন। তো চমৎকার তারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি কল অথবা মেসেজ দিবেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন। আর এটা আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা কিংবা আপনার গরুর খামার, বাসা, দোকান যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা বিগ সাইজ, যে কোনো জায়গায় নর্মালে অনায়াসে ব্যবহার করা যায়। আর এটার সাথে 6 পিস ব্যাটারি এক্সট্রা থাকবে আর 3 পিস চাবি থাকবে ফ্রি। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ার মাধ্যমে আপনার এলাকায় ফোনটি পৌঁছে দিতে পারবো। তো তালাটি পৌঁছে দিতে পারবো। তো তালাটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।